গুড্ডু দাদার সাথে খেলা হচ্ছে। হাত মোজার অবস্থা কি খালি দেখো, হাত মোজার অবস্থা, হাত মোজার নাড়ি ভুঁড়ি সব বার করে দিয়েছে। দেখো হাত মোজাটার অবস্থা দেখো খালি, দেখেছিস ছিঁড়ে কি করেছে হাত মোজাটা। দুই বদমাস, এই এক বিচ্ছু, এই এক বিচ্ছু। ই বাবা, তুই ওর শক্তির সাথে পারছিস না, দেখছিস ওর কত গায়ে শক্তি মাংস খেয়ে খেয়ে। দেখেছিস হাত মোজাটা কি করেছে। ও জেরির সাথে ওরকম করে খেলে তো, টানা হেঁচড়া করে, তোর সাথেও তাই করছে। ও খেলা পেয়ে গেছে একটা, দেখ না। ও এইসবই চায়, এরকমই চায়, এইসব করতে চায়, ওর সাথে এরকম করতে হবে। কার কাজ নেই খেয়ে দে, ওর সাথে এইসব করবে।